আগের দিন তোমরা শ্রীনগরের ভিডিওটা দেখেছো। শ্রীনগর থেকে আজ গুলমার্গ যাচ্ছি, ধরো এই প্রায় 3 ঘন্টার রাস্তা। তো ড্রাইভার ফোন করে জেনে নিয়ে জানালো যে ওখানকার ওয়েদার নাকি ভীষণ খারাপ, রাস্তা বন্ধ থাকার একটা চান্স থেকে যাচ্ছে। তো পাহাড়ি রাস্তা ধরার আগেই এক জায়গায় গাড়ি থামিয়ে নিয়ে একটা দোকান থেকে হাঁটু পর্যন্ত লম্বা শীতের জ্যাকেট আর গামবুট ওখানে ভাড়া নিতে হয়। আমরাও নিলাম। ভাড়া আশপাশের সমস্ত দোকানেই প্রায় সেম, তাই দরাদরির কোনো উপায় নেই। আর অ্যাডভান্স পেমেন্ট এখানে করতে হয় না, ফেরার দিন জামা জুতো ফিরিয়ে দিয়ে টাকা দিয়ে দিলেই হয়। জ্যাকেট কিন্তু সবই ফ্রি সাইজ, তাই মাঝারি উচ্চতার কারো সেই জ্যাকেট পরে যদি জবুথবু লাগে তাও কোনো অপশান নেই। আর গামবুটগুলোর মধ্যে জল থাকার সম্ভাবনা তো প্রায় 90%। তার জন্য মোজার উপর যদি একটা প্লাস্টিক প্যাকেট জড়িয়ে নিয়ে পড়ো তাহলে অন্তত পাটা ঠিক থাকবে, না হলে ওই সারাদিন ভেজা মোজায় থাকলে ফ্রস্ট বাইটের একটা চান্স আছে। তো হোটেলে পৌঁছানোর প্রায় 500 মিটার আগে থেকেই বরফ পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, তাই জন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হলো। যদিও হোটেল থেকে একজনকে পাঠিয়েছিল, আমাদের ওই ট্রলিগুলো এসে তারা নিয়ে গেল। বরফের রাস্তা ভীষণ পিছল, একটু অন্যমনস্ক হলেই পা ফসকানোর একটা চান্স আছে। পৌঁছে গিয়ে দেখি হোটেলের দোতলা পর্যন্ত বরফে ঢাকা। শীতকালে এখানে স্লেজ ভাড়া নেওয়াটা মাস্ট, না হলে হেঁটে তুমি কুল করতে পারবে না। আর স্লেজওয়ালাদের সাথে সারাদিনের কন্ট্যাক্ট থাকে। স্লেজের ভাড়া ওরা কিন্তু যা কোট করবে তোমাকে তার 1/3 অফার করতে হবে। শেষে ওই মাঝামাঝি একটা জায়গায় এসে তখন নেগোশিয়েট হবে। নেগোশিয়েশন কিন্তু এক্ষেত্রে মাস্ট, না হলেই কিন্তু ঠকে যাবে। স্লেজে একজনই বসা যায়, কিন্তু স্লেজ টানার জন্য একজন আর ঠেলার জন্য আরেকজন থাকে, মানে দুজন লাগবেই। এইটা আমরা পরে বুঝতে পেরেছিলাম। গন্ডোলার দুটো ফেজ 1 আর ফেজ 2। ওটার টিকিট কাটার প্রাইভেট ওয়েবসাইট আছে, ধরো 2-3টে মতো, ট্রাই করতে পারো। তবে যদি না হয় সেক্ষেত্রে তুমি যে হোটেলটা বুক করেছো সেইখানে রিকোয়েস্ট করে টিকিট কেটে নিতে পারো। হোটেল আবার কিন্তু সেক্ষেত্রে তোমার এক্সট্রা অ্যামাউন্টটা চার্জ করবে। তাই আমার সাজেশন ফেজ 1-এর টিকিট নিজেরা ওয়েবসাইট থেকে কেটে নাও, আর পৌঁছানোর 2 দিন আগে একটু খোঁজ খবর করে নাও যে ওখানকার ওয়েদার কেমন। ভালো থাকলে তখন হোটেলকে বলো ফেজ 2-এর টিকিট কেটে দিতে, কারণ খারাপ ওয়েদারে কিন্তু ফেজ 2 বন্ধ থাকে আর টাকা কিন্তু ওরা রিফান্ড করে না। আমাদের আবার ওয়েবসাইট থেকে 2টো ফেজেরই টিকিট কাটা ছিল। আর তারপর তো যা হলো। গন্ডোলা থেকে নেমেই দেখলাম ওয়েদার বেশ খারাপ, জোর হাওয়া দিচ্ছে। জল খাবার 2-3টে মেকশিফট হোটেল আছে ওখানে। চা, কফি, ম্যাগি, সিগারেট আর এই কাশ্মীরি পোলাওয়ের নাম দিয়ে চালিয়ে দিচ্ছে একটা বিশ্রী ডিশ। এমনই ওয়েদার, আগুন গরম ম্যাগি 2 চামচ মুখে দিতে না দিতেই ঠান্ডা বরফ হয়ে যাচ্ছিল। এরপর শুরু হলো সেই তুষার ঝড়। মিনিট 15 চলল, আশপাশে চেয়ার টেবিল উড়ে যাচ্ছিল। কিন্তু তাতেও আমাদের জোশ কিন্তু ওয়াজ হাই স্যার। ঝড়ের জন্য প্রায় ঘন্টা 2 গন্ডোলা রাইড বন্ধ ছিল। ফেজ 2 আর যাওয়া হলো না।
ফেরার সময় দূরে তোমরা দেখতে পাচ্ছ ওটা গুলমার্গ ভ্যালি, যার ভিডিও নিয়ে আমি নেক্সট ব্লগে আসছি। দেখার জন্য সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটা অন রেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। আজ আসি, টাটা।